তিস্তা নদীতে ব্যাপক একটা কর্মযজ্ঞ চলছে প্রচুর মাছ ধরার উদ্দেশ্যে। এই জায়গাটা একটা কাঁটাল ঘেরা হয়েছে এবং তার পরপরই সেখান থেকে ডালপালা ঝাড় জঙ্গলগুলি পরিষ্কার করার কাজ চলছে। ওনারা যখন কাঁটাল ঘিরেছিলেন তখনই বুঝেছিলেন এই জায়গাটায় প্রচুর পরিমাণে মাছ আটকেছে এবং সেই মাছগুলি ধরার জন্য ওনারা সবাই বেশ উচ্ছ্বাসিত। যাবো আটকিছে ওরে এই শালা জায়গা মতো আটকাইছে। যাবো আটকিছে এবার জামাটা দিয়ে আটকাইছে বুঝি। মাশাআল্লাহ দেরে ঠেলা আটকিছে শালা পার তেরে দে আটকিছে তেরে দে ওই জায়গা মতন ওই লাইট গেছে টান দে টান দে ওই আরো তেরে দে এই টান দে ওই ঢুকে গেছে এখানে বড় বড় গাছের ডাল দেয়া আছে, ওনারা টান দিয়ে সেই ডালগুলি উঠাতে না পেরে নৌকায় করে সেই ডালগুলি উঠিয়ে নিয়ে আসছেন। এভাবে এই জায়গাটা থেকে ডালপালাগুলি পরিষ্কার করা মোটেও সহজ কাজ নয়। দেখছেন অনেকজন মিলে কতটা পরিশ্রমের মাধ্যমে এই কাজটা করছেন। আপনাদের অঞ্চলে কোন নদী আছে এবং নদীতে কোন পদ্ধতিতে মাছ ধরা হয় তা কমেন্টে জানাবেন। কে কোথা থেকে দেখছেন তাও কমেন্টে জানাতে ভুলবেন না। তো এই জায়গাটায় অনেকগুলি এই ধরনের ডালপালা ঝাড় জঙ্গল দেয়া আছে এবং সেগুলি ধীরে ধীরে পরিষ্কার করা হবে। তারপর পরেই এই জায়গাটায় ডুবে ডুবে ধরা হবে মাছ এবং বিশাল একটা জাল খেয়াও দিয়ে এখান থেকে মাছ তোলা হবে। তো অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। আজকে এই জায়গাটায় তিস্তা নদীতে কি কি মাছ পাওয়া যায়। তিস্তা নদীতে এই সময়টাতে এই ধরনের কাঁটালের মধ্যে বড় সাইজের আইর মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, কালবাউস মাছ সহ বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। এছাড়াও চেলা মাছ, চিংড়ি মাছ, ঘারুয়া মাছ, খত্তিপুটি মাছ, বাইম মাছ সহ বিভিন্ন ধরনের নদীর মাছ পাওয়া যায় এই কাঁটালগুলিতে। তিস্তা নদীর কাঁটালের মাছ আশেপাশের অঞ্চলে ব্যাপক বিখ্যাত এবং মানুষজনের মধ্যে খুবই চাহিদা রয়েছে, কেননা এই মাছগুলি খেতে খুবই সুস্বাদু এবং পুষ্টিকর হয়। পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। উরু মেঘ হইয়া উড়িয়া বেড়াও। পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। তবু তোমার সাথে রাইখো গো কন্যা নাহি সারাসারি। মাছ ঘুরিয়েছিলাম আমারে বাহানাই বানি তোমার। এদের কোন দড়ি গো এই যে ইয়ার দড়ি বাড়াইছে। ডালপালা ঝাড় জঙ্গলগুলি ভালোভাবে পরিষ্কার করার পর বিশাল একটা জাল গুছিয়ে তোলা হচ্ছে নৌকায়। দেখছেন বিশাল এই জালটা তোলার জন্য দুটি নৌকা একসাথে জোড়া দেওয়া হয়েছে। ধীরে ধীরে এই জালটা নৌকায় তোলা হবে এবং তারপরে এই কাঁঠালের মধ্যখানে গিয়ে খেয়াও দেওয়া হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত আজকে এই জায়গাটায় এই জাল খেয়াও দিয়ে কি কি মাছ ধরা হয়। এখন বডিটা ঠিক খুলে দেই। সামনে সামনে আরো সব রান্না করতে ফ্যান আছে। আমি সামাই দিচ্ছি। সফলভাবে কাঁটালের ভিতর জালটা খেয়াও দেওয়া হয়েছিল। এখন ধীরে ধীরে সেই জালটা তোলা হচ্ছে। আশা করা যায় জালের মধ্যে বেশ ভালো পরিমাণে মাছ পাওয়া যাবে। ওনারা পরে গাড়ি ছিল আমি বুঝলাম না 7 কেজি আইর মাছ 10 কেজি ওনারা তাড়াহুড়া না করে খুবই সাবধানতার সাথে বিশাল এই জালটা তুলছেন, যেন জালের মধ্যে বড় মাছ পড়লে সেই মাছ জাল থেকে সহজে খুলে যেতে না পারে। তেল কে পর্যন্ত দেখছি রে দিছে না বিষ্ণু
আছে এটা কি হাল জায়গায় পা